হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি একটি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখো, আমি চলে এসেছি একটি এরিবেল ল্যান্ডের পাশে। আর রয়েছে একটি সামনে রয়েছে একটি বাস্কেট, তোমরা দেখতে পাচ্ছ। আর অনেকগুলো টয় এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো কালেক্ট করে তোমাদের সাথে আমি একে একে ইন্ট্রোডিউস করে দিব। তো প্রথমত আমি বাস্কেটটিকে নিয়ে সামনে থেকে দিচ্ছি কিছু টয় তোমাদের কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ? ওহো হো গাইস, এই গাছের ভিতর আরেকটি টয় পেয়ে গেছে। ওহো হো, দেখতে পাচ্ছ একটি পুলের জিপ কার। চমৎকার চমৎকার ডিজাইনের একটি পুলিশ জিপ কার তোমরা দেখতে পাচ্ছ। উপরে দুটি সাইরেন বাতি দেখতে পাচ্ছ, রেড ব্লু কালার কম্বিনেশন আমাদের রয়েছে। পুলিশ জিপ কারটি তোমরা দেখতে পাচ্ছ ফোর হুইলের সাথে রয়েছে। ব্ল্যাক এর গ্লাসগুলো দেখো, ব্ল্যাক কালার কম্বিনেশন, রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে পুলিশ জিপ কারটি আমি বাস্কেটের মধ্যে নিয়ে সামনে থেকে যাচ্ছি কিছু টয় কালার করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, আর একটু টয় পেয়ে গেছে। ওহো হো গাইস, তোমরা দেখতে পাচ্ছ চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে একটি ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক তুমি বলতে পারো, ফায়ার ওয়াটার ট্যাঙ্ক তুমি বলতে পারো। একটি সিটি সার্ভিস এই ওয়াটার ট্যাঙ্কটি ব্যবহৃত হয়, তোমরা দেখতে পাচ্ছ। গ্রিন হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, সিক্স হুইল সাথে রয়েছে এই সিটি সার্ভিস কারটি। এটাকে আমি রেখে সামনে থেকে যাচ্ছি। ওয়াও গাইস, অনেকগুলো টয় রয়েছে এখানে। ওহো হো, একে একে তোমাদের সাথে কালার করে ইন্ট্রোডিউস করছে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আরেকটা টয় পেয়ে গেছে, একটি ফানি মডেলের উড়োজাহাজ দেখতে পাচ্ছ। চমৎকার চমৎকার ডিজাইনের একটি উড়োজাহাজ, এটি মহাকাশে উঠতে দেখা যায়। এই উড়োজাহাজটি, এটাকে রেখে আমি সামনে দিকে এগিয়ে যাচ্ছি কিছু টয় কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, এই এখানে আরেকটা টপিক। ওহো হো, একটি সিটি সার্ভিস আর আরেকটি কার তোমরা দেখতে পাচ্ছ। গ্রিন হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। ইয়েলো আর হুইলসগুলো দেখো, ব্ল্যাক গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে একটি সিটি সার্ভিস। এটাকে রেখে সামনে এগিয়ে যাচ্ছি। ওয়াও গাইস, আরেকটা টপিক। ওহো হো, একটি পুলিশ জিপ কার দেখতে পাচ্ছি। ওয়াও, একটি পুলিশ জিপ কার, চমৎকার চমৎকার ডিজাইনের পুলিশ জিপ কারটি ব্ল্যাক ব্লু কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। এটি কারটি ফোর হুইলের সাথে রয়েছে কারটি। এটাকে রেখে সামনে দিকে যাচ্ছি কিছু টয় তোমাদের কালার করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ আর একটু টয় পেয়ে গেছে। ওহো হো, দেখতে পাচ্ছ একটি স্পোর্টস কার, রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে স্পোর্টস কারটি। ফোর হুইলের সাথে রয়েছে স্পোর্টস কারটি। এটাকে রেখে পিছনে যে একটি বড় সড়ো বলার দেখতে পাচ্ছ স্পোর্টস কারটি। এটাকে রেখে সামনে থেকে যাচ্ছে কিছু টয় তোমাদের কালেক্ট করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও ওয়াও গাইস, আরেকটা পেয়ে গেছে। ওহো হো, চমৎকার চমৎকার ডিজাইনের আরেকটি। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি এসইউভি মডেলের স্পোর্টস কার তোমরা দেখতে পাচ্ছ। ব্লু পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, ফোর হুইলসের সাথে রয়েছে। স্পোর্টস কারটি দেখতে অসাধারণ আইকিচিং কালারের। ট্রান্সপারেন্ট গাছটি খুব চমৎকারভাবে লাগানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সিটগুলো দেখা যাচ্ছে। একটি তোমাদেরকে পছন্দের টয় তোমরা দেখতে পাচ্ছ। এটাকে আমি রেখে সামনে থেকে যাচ্ছি কিছু টয় কালার করে ইন্ট্রোডিউস করতে। ওয়াও গাইস, আর কি টয় পেয়েছি। ওহো হো গাছ, দেখতে পেয়েছ একটি সিএনজি অটো রিক্সা, থ্রি হুইলসের সাথে রয়েছে একটি দেশি মডেলের সিএনজি অটো রিক্সা। সামনের দিকে দুটি লাইটের অপশন, পিছনের দিকে দুটি। ওহো হো গাছ, এই সিএনজি অটো রিক্সাটা আমার হাত থেকে পড়ে গেছে, তোমরা দেখতে পেলে। পিছনে দুটি লাইটের অপশন তোমরা দেখতে পাচ্ছ। রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে সিএনজি অটো রিক্সাটি, একটি দেশি মডেলের সিএনজি অটো রিক্সা। এটাকে রেখে সামনের দিকে যাচ্ছে কিছু কালেক্ট করতে। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ আরেকটা টপিক। ও হো হো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি সিমেন্ট মিক্সার কার ফোর হুইলের সাথে রয়েছে। পিঙ্ক ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। সিমেন্ট বা কংক্রিট মিক্সিং করার কাজে এই কারটি ব্যবহৃত হয়। এটাকে রেখে সামনে তো এগিয়ে যাচ্ছি।